হ্যালো ভিউয়ার্স, টেক বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পিসিতে অথবা আপনার ল্যাপটপে অব্র কিবোর্ড ইনস্টল দেওয়া যায় এবং অব্র কিবোর্ড দিয়ে কীভাবে বাংলা টাইপিং করা যায়। তো প্রথমে আপনারা আপনাদের পিসির যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ব্রাউজার দিয়ে অব্র কিবোর্ডটি ডাউনলোড করে নেবেন। প্রথমে আপনাদের পিসিতে ডাউনলোড করতে আপনারা সার্চ বক্সে লিখবেন অব্র, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো প্রথমে অনেকগুলো ওয়েবসাইট আপনারা শো করবে। আপনি যে কোনো একটি ওয়েবসাইট থেকে অব্র কিবোর্ডটি আপনার পিসিতে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে একটি ওয়েবসাইট দেখেন লেখা আছে অমিক্রন ল্যাব। এই ওয়েবসাইটটি থেকে আমি অব্র কিবোর্ডটি ডাউনলোড করে নিব। তো ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এইরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন একটু নিচে লেখা আছে ডাউনলোড অব্র কিবোর্ড। তো আপনারা এখানে ক্লিক করে অব্র কিবোর্ডটি আপনার পিসিতে ডাউনলোড করে নেবেন। তো অব্র কিবোর্ডটি মাত্র 7 MBর মতো, 7 MBর কমই আছে। তো এটি ডাউনলোড করে নেবেন। তো ফাইলটি ডাউনলোড হয়ে গেলে আপনারা ফাইলটি আপনাদের পিসিতে ইনস্টল দিয়ে নেবেন। তো ইনস্টল দেওয়ার জন্য ফাইলটির উপর ডাবল ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আই অ্যাকসেপ্ট দি এগ্রিমেন্ট এই অপশনটিতে ক্লিক করে তারপর নেক্সট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও নেক্সট দিবেন, আবারও নেক্সট। তো তারপর দেখেন এখানে লেখা এসেছে ইনস্টল। তো আপনারা ইনস্টল এখানে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেছে দেখেন, এখানে আমি ফিনিশ দিয়ে দিচ্ছি। তো অব্র কিবোর্ডটি চালু করার জন্য অব্র কিবোর্ডটির উপর আমি ডাবল ক্লিক করব। তো এখানে দেখেন অব্র কিবোর্ডের লোগোটি চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন ইংলিশ লেখা আছে। তো আমি এটা বাংলা করে দেব, যেহেতু আমি বাংলা টাইপিং করব। তো এখন আমি একটি টেক্সট ডকুমেন্ট ফাইল আগে ক্রিয়েট করে আপনাদের বাংলা লিখে দেখাচ্ছি। বাংলা এখানে ক্লিক করে আমি বাংলা করে দিলাম। তো এখানে দেখেন বাংলা টাইপিং হচ্ছে। আপনারা আপনাদের ফোনে যদি রিদমিক কিবোর্ড ইউজ করে থাকেন তো এই কিবোর্ডটি আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। রিদমিক কিবোর্ডে যেমন ইংলিশ টাইপ করলে বাংলা হয়ে আসে, যেমন এতে সরিয়া, এমতে ম, মানে একইভাবে আপনারা আপনাদের কিবোর্ডে ইংলিশ মানে অক্ষরগুলো টাইপ করবেন, তো এখানে বাংলা হয়ে আসবে। তো আপনারা পুনরায় যদি ইংলিশ লেখা লিখতে চান তো সেক্ষেত্রে আপনারা বাংলার জায়গায় এখানে ক্লিক করবেন, তো ইংলিশ হয়ে যাবে। আবার যদি বাংলা লিখতে চান তো পুনরায় আপনারা এখানে ক্লিক করে আবার বাংলা লিখতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের পিসিতে খুব সহজেই অব্র কিবোর্ডের মাধ্যমে বাংলা লিখতে পারবেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, বাই।